গুড মর্নিং। গুড মর্নিং ফ্রম মেঘালয়া। হ্যাঁ মেঘালয়, যদিও আছে শিলংয়ে। তো এখানে সব মোটামুটি রেডি, এই যে এখানে মোটামুটি রেডি, ব্যাগ প্যাক নিয়ে রেডি, এখানে রেডি, এখানে টিকিট। তো চলো ठीक है दादा, थैंक यू फॉर द सर्विस। नाम क्या है? সত্যজিৎ। सत्यजीत। ठीक है चलो ओके टाटा दादा। দাদা কি বাঙালি নাকি? গুড়গির গুড়গির সাফারি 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 সাফারি। চলে যাচ্ছি, কেমন লাগছে? হ্যাঁ ইয়ের মতো। হ্যাঁ চলে যাচ্ছি, মনটা একটু দুঃখ হচ্ছে, কিন্তু এমন জায়গা, হ্যাঁ কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আনন্দ অসাধারণ আনন্দ, মানে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই আসবেন, জগৎ দেখবেন, দেখে আনন্দ উপভোগ করবেন। হ্যাঁ ঠিক আছে। বাকি কেমন লাগলো? আজ চলে যাচ্ছি, কেমন লাগছে? চলে যাচ্ছি, যেতে তো হবেই, কিছু করার হ্যাঁ সেটা বটে, মারবে। কিন্তু খুবই আনন্দদায়ক জায়গা, এসে ঘুরে যান, খুব সুন্দর জায়গা। বলো। খুব ভালো লাগছে, কিছু জায়গা দেখলাম, কিন্তু যেতে মন চাইছে না, কিন্তু বাধ্যতামূলক, এটা তো আমাদের পার্মানেন্ট জায়গা নয় থাকা, যেতে হচ্ছে, বেড়াতে এসেছি। যদি পারবেন না জায়গা হতো তাহলে থেকে যেতাম, এখানেই থেকে যেতাম। ভাবছিলাম এখানে একটা দেখছি, মেয়ে দেখি যদি শাদি ফাদি করা যায়, তো এইখানেই থেকে যাও। খুব সুন্দর প্লেস। তো আপনারা দেখবেন ব্লগের মাধ্যমে, আকুঞ্জি ব্লগের মাধ্যমে আপনারা বাকি ভিডিওটা দেখতে পাবেন। হ্যাঁ এখানে ঘর জামাই লাগে, ঘর জামাই থাকে, থেকে যাবো তো। জায়গা খুবই সুন্দর, হ্যাঁ দেখে খুব আনন্দ হয়েছে। আপনারা আসুন, এসে দেখে যান, খুব সুন্দর। হ্যাঁ খুবই ভালো সুন্দর জায়গা। খুব কালকে যে দুটো অফার গেছিলাম, ওগুলো আরও বেশি অ্যাট্রাকটিভ মেঘালয়ের মধ্যে। সব আপনারা আসুন, দেখে যান। তো ভিউয়ার্স, এটা ছিল আমাদের এনডি দাদা, অর্থাৎ ড্রাইভার দাদা। কর্মের মধ্যে বোঝাই করছে, যেখানে আমাদের দাঁড়াতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো প্রতিটি জায়গায় দাদা আমাদের সাথে গিয়েছে, যেখানে যেখানে গিয়েছি সেখানে সেখানে আমাদের ট্র্যাকিং করে গিয়েছে, অনেকটা হেঁটে গিয়েছে এবং অনেক অনেক ফটোও তুলে দিয়েছে। তো এনডি দাদা এবং সিং দাদা দুজনেই ছিল। তো আপনাদের সাথে যদি এরকম ড্রাইভার কাম গাইড থাকে, তো আপনার ট্যুর সফল হবে এবং খুবই মজা আসবে। তো অবশ্যই আপনারা আসবেন, এরকম ড্রাইভার পাবেন, এবং পাহাড়ের মানুষের এই যে ব্যবহার আপনাদের মনে দাগ কাটবেই। এই আমার মতামতের সাথে আশা করছি অনেকেই সহমত হবেন, এবং অবশ্যই এরকম পাহাড়ের মানুষের সাথে এরকম ড্রাইভার যদি থাকে, ট্যুর অসাধারণ হবে। বৃষ্টি আएगा तो क्या करेंगे? আরে হিন্দিটা ঠিক করে বলতে শেখো, নাহলে আমার কাছে ট্রেনিং নেবে। बारिश बोलता है इसको। 4 বছরের এক্সপিরিয়েন্স আছে, 4টে শহরে ঘুরেছি। আর বাবা জিরো। তো ভিউয়ার্স, আমরা এসেছি একটু শপিং করতে, ঠিক আছে? আর কোথায় নিয়ে যাচ্ছে জানি না। তো চলো কোথায় নিয়ে যাচ্ছে জানি না।
4টে বাঁশের বোতল নেওয়া হয়েছে। ওখানে করে বলছিল কত 300, ঠিক আছে। আসামে নেবে তো এখানে সস্তা, এখানে পল্টন বাজার আছে, এখানে অনেক সস্তা। আর ওটা মেঘালয়তে বলছিল 300 টাকা ইচ, ঠিক আছে। আর দেখছি আর কি আছে, আর দেখাচ্ছিল। আমরা চা পাতার দোকান খুঁজে পেয়ে গেছি। স্টেশন ওই দিক থেকে এসে চাটে গ্রিন টি ছাড়া অন্য কোনো চা ভালো আছে? গ্রিন টি ছাড়া এটা গ্রিন টি খেলে শরীরে এনার্জি ফিল করবে প্রচুর। আর এটা হোয়াইট টি 8000 টাকা কিলো। হোয়াইট টি কোনোদিন শুনেছেন আপনারা? এইখানে দেখে নিন 8000 টাকা কিলো, 8000 টাকা কিলো। এ দাদা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছে হোয়াইট টি। আপনারা তো অনেক টি দেখেছেন, এটা হোয়াইট টি 8000 টাকা কিলো। কত হচ্ছে দাদা? আচ্ছা 8000 টাকা কিলো, ঠিক আছে। ওটা আমরা কিনতে পারবো না, কিছু করার নাই। अच्छा ठीक है, थैंक यू सो मच। आप लोग आओ फिर। হ্যাঁ ঠিক আছে। আর পিকল নিয়েছে, ঠিক আছে। কি আচ্ছা আচ্ছা, আর এক্সট্রা রাইস আছে, ডাল চামচে, একটা ডাল টেস্ট করে দাও, ডাল, আর পনিরের তরকারি, আর আলুর তরকারি, আলু কপি, ঠিক আছে। আর একবার ডাল দিলাম, চামচটা প্লাস্টিকের কাঠি বাঁশের, এমনিতে খারাপ খাবার হয় আসলে, না না আসলে খারাপ খাবার হয়, তাহলে মোটামুটি ভালো। সাই আমি খাইনি এখন। ভালো জানি, তুই বলো কি বলবো? বলো প্রায়শই খাবার আমার একদমই বিশ্বাস ছিল না, তাও অর্ডার দিয়েছি। তো গাইস, তোমরা দেখতে পেলে ভিউয়ার্সরা সব খাচ্ছে, অসাধারণ খাবার বলেই দিয়েছে। আর শফিউল্লাহ বললো খুব খারাপ না, ভালো। উনি এক একটা উদাহরণ ধরে, মানে এক একটা দিক ধরে উনি। আর কিছু বলবি? কি ডবল টেকার না কি বলছিস? সিঙ্গেল টেকার? সাহিদ ডবল টেকার কিছু বলো। ওইখানে গায়ে ঝালমুড়ি, আমি ঝালমুড়ি খাবো, এটা মারছে, ভাত খাবো না, ঝালমুড়ি খাবো। হ্যাঁ, শুধু আমি মুখরোচক স্ন্যাক্স আর ফল ফ্রুটের ওপরে থাকবো, ঠিক আছে। আমি ভাত আজকে খেতে ভালো লাগছে না, যা ইচ্ছা খাবো। কানা মশলা থেকে হ্যাঁ হ্যাঁ, ভয় কেটে গেছে, আমার আর ভয় নাই। কেন আমার পাহাড়ের রাস্তায় ঘুরতে হবে না, 4 চাকা চাপতে হবে না। এবার ট্রেনে সোজা যাবো, যেমন তাই খাবো। তো ওকে আমি ফটোটা দিচ্ছি, টেনশনে ছিল, এখন ফটো নিচ্ছে ও জেন্ডারে, কিন্তু ওর ফোনের আলোটা বাড়াচ্ছে না কেন, এখন গুনা চলছে, দেখা যাক কি হয়। কতগুলো ফটো হলে দেওয়া যাবে? আচ্ছা, ফটোটা নেওয়ার পর ও আবার আমি মুড নেবে না তো? চিনি না আমি বলছি কতগুলো ফটো হলে অর্ধেক ফটো কতগুলো ফটো হলে ওকে দেওয়া যাবে? এখনো দেখাচ্ছে না। ফটো তুলেছিস তুই? এইগুলোর মধ্যে খারাপ ভালো সব মিশিয়ে আছে। ওটা হলো দেখো না।
শেয়ার করার আগে কতগুলো এটা ওয়েট করবি, দেখবো কত 175টা ফটো লেছে, মুখটা ফাটিয়ে দেবো এখানটায়। আর সেগুলো আবার 16 মোশন নেবে বলছে, 16 মোশন নেবে বলছে আবার। দেশ থেকে শুরু করে দাও, ভিডিও তো বলতো বলছে ভিডিওতে যাবে না, এখন ডিনারের জন্য অপেক্ষা করছে। কিছু জানেই না সে হয়ে গেল, ও নিজে সেটিং করতে পারে না, ও সাইজে সেটিং করে। পানির ভিডিও দিতে হবে, আর পানির ভিডিও নিজেরটা ঠিক হয়ে হলো না, আমার ওকে আবার পানির ভিডিও দিতে হবে। সো ভিউয়ার্স, ওয়েলকাম টু পুরা বাজার। তো আমরা সফর করে চলে এসেছি পুরা বাজারে। এই যে ঘুম আর চোখে পুরো ঘুম লেগে আছে, দেখতেই পাচ্ছ ভোরবেলা, ঠিক আছে। শফিউল্লাহ, এটা আমাদের শফিউল্লাহ, কিছু বলো। রাত্রিরে শফিউল্লাহ রাত্রিরে উঠে খালি ওই ওই করছে, বলছে এক ঘুষি মারবো ঘুমের ঘরে, কি দেখছে জানি না। হ্যাঁ ভাবনা না, গাইজ আমরা চলে এলাম পুরা বাজারে স্টেশনে। আমাদের আর দুটো বন্ধু তারা এখনো আসেনি, ওদেরকে পাওয়া বিশেষ কারণবশত ওরা পাল্লা রোডে নেমে পড়েছে। তো পুরা বাজার স্টেশন আপনারা দেখে নিন, পুরা বাজার। बेबी बस्ती का हस्ती लो, जाओ जाओ,